চোখ আছে বলেই যে মানুষ ভাবে সে সব দেখতে পায়, কান আছে বলেই যে মানুষ ভাবে সে সব শুনতে পায়, তারা সবাই ভুল। ঠিক সেই লোকটা যে জন্মগত অন্ধ, যাকে আমি দেখেছিলাম পল্লীর জ্যোৎস্নায়। মরা নদীর পাশে বসে যে গান গাইত সারা রাত, যার মাথার উপর মিটমিটিয়ে জ্বলত নক্ষত্রের দল। জীবনের আঁকা বাঁকা এবড়ো খেবড়ো রাস্তায় কত কারোর সাথে দেখা হয়, কিন্তু মনে থেকে যায় গুটি কয়েক মানুষ। সেই অন্ধ কানাইও তাদের মধ্যে একজন। সে গায়, ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না যাও মোরে। জীবনের সুদীর্ঘ পথে হাঁটতে হাঁটতে যারা ক্লান্ত হয়ে যায়, কেবল তারাই দেখা পায় কানাইয়ের। জীবন খাদের একদম প্রান্তে সে বসে থাকে, ঝাঁপিয়ে পড়ার আগে হাতটা টেনে ধরে শুধু। একটা রাত তার সাথেই কেটেছিল। তাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা, তোমার কাছে চাঁদ মানে কি? সে বলেছিল, আলো। এই যে তুমি আমার একাকী রাতের পাশে এসে বসেছ, তুমিই আমার আলো। বুঝলাম, যা কিছু আমরা চোখে দেখতে পাই না, সেসব শুধু ও দেখে। যারা দেখতে পায় তাদের থেকে বেশি দেখে কানাই। কানাইয়ের কেউ নেই, না বাপ না মা। ওর শুধু মস্ত একটা আকাশ আছে, আর আছে মাটি। এইটুকুই ওর সম্বল। ছেঁড়া পাজামা আর ময়লা চাদরে বছর কেটে যায়। মানুষ আসে, মানুষ যায়। কানাই থেকে যায় পল্লীর প্রান্তরে। ওকে নাকি ভগবানও নেয় না। যেসব মানুষ ভাঙতে ভাঙতে মৃত্যুসীমার খানিক আগে এসে দাঁড়ায়, তাদের মাথায় হাত রাখে কানাই। তার সহজ চোখে দেখা যায় পূর্ণিমার চাঁদ, যে চাঁদটা বলে আকাশটা আজও সুন্দর, ছুঁতে চাওয়ার ইচ্ছে যদি থাকে। আমি চিরকাল হেরে যাওয়া, পাত্তা না পাওয়া একটা মানুষ। তবুও এই একটা রাতের কাছে বসে মনে হয়েছিল, এইটুকু পেলেই তো বেঁচে থাকা যায়। ভিড়ে ঠাসা এই পৃথিবীতে যাদের ফেরার কোনো ঠিকানা নেই, যাদের জন্য কেউ দরজা খুলে রাখে না, তারাই ক্লান্ত হতে হতে, একলা হতে হতে কানাই হয়ে যায়। ধীর পায়ে পেরিয়ে আসে দীর্ঘতম একাকী রাত। তারপর সে তারাদের বন্ধু হয়, কুলকুল নদী স্রোতের বন্ধু হয়, ঝরা পাতার বন্ধু হয়। ওরাই শেখায়, যত একা হবে জীবনটাকে ততই উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে উৎসব নয়, উৎসবের শেষের ফাঁকা মাঠটাই আসল জীবন। ওইখানেই সব সত্য লুকিয়ে। আসলে প্রতিটা মানুষকেই একদিন একলা হতে হয়। ধুধু মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা বটবৃক্ষ হতে হয়। দশমীর শেষে মণ্ডপে জমাট অন্ধকার হতে হয়। ও জীবন রে, কাঁচা বাঁশে খাট পালং করে
আরে ও জীবন সঙ্গে সুখ না করি